আজকে আপনাদের সাথে ছোট বড় সবারই পছন্দের এবং খুবই প্রিয় একটা খাবারের রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে চিকেন স্যান্ডউইচ। তো চিকেন স্যান্ডউইচ বানানোর জন্য আমি প্রথমে চিকেনের ব্রেস্টের পার্টটা নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, আর একটু দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখন এটা একটু ভালো করে মিক্সড করে নেব চিকেনটার সাথে। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি ওই যে মাখিয়ে রেখেছিলাম চিকেনটা, এটা আমি দিয়ে দিব। এই চিকেনটাকে আমি একটু সিদ্ধ করে নেব। তো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি পানি। এটা এখন আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মশলাটা আরও বেশি করে মিক্সড করে নেব। চিকেনটাতে পানি আপনারা খুব বেশি দিতে যাবেন না, মোটামুটি পরিমাণ মতো একটু দিলেই হবে, কারণ এটার পানিটা কিন্তু পুরোটা আমি এটাতে শুকিয়ে নেব গায়ে গায়ে। এই যে আমি কিন্তু পানিটা চিকেনটার সাথে সাথে একদম শুকিয়ে নিয়েছি, যাতে মশলাটাও ভালো মতো গায়ে গায়ে লাগে। এবার আমি চিকেনটা নামিয়ে নিয়েছি। এবার আমি হাড় থেকে মাংসটা ছাড়িয়ে নেব। এবার আমি মাংসটা একদম কুচি কুচি করে কেটে নেব। আর যত বেশি ছোট পিস করবেন, কিংবা আপনারা যদি বড় রাখতে চান বড় রাখতে পারেন, এটা যার যার পছন্দ। এই যে আমি কিন্তু মোটামুটি ছোট করে মাংসটা কেটে নিয়েছি। এবার আমি একটা প্যান বসিয়ে দেব, অল্প একটু তেল দিয়ে দেব। আর ওই যে চিকেনটা যেটা আমি ছোট ছোট করে কেটে রেখেছি, এই চিকেনগুলো দিয়ে দিব তেলটাতে। তেল একদম অল্প পরিমাণ দিলেই হবে, বেশি দিতে হবে না। এবার আমি তেলটার সাথে একটু ভালো করে চিকেনটা ভেজে নেব। আর এবার দিয়ে দিচ্ছি একটু সয়া সস, 1 চামচের থেকে একটু কম। এই পর্যায়ে কিন্তু আপনার লবণ এড করতে হবে না, কারণ সয়া সসে কিন্তু লবণ থাকে। এবার চিকেনটা আমি ভেজে উঠিয়ে নেব। আর এখানে আমি শসা আর গাজর একদম চিকন করে গ্রেট করে নিয়েছি। এটা আপনারা চিকন করেই গ্রেট করে নেবেন, না হলে কিন্তু মিক্সড হবে না ভালো করে, খেতে ভালো লাগবে না। আর এখন আমি এই শসা আর গাজরটা দিয়ে দিব চিকেনটার সাথে। আমি গাজরটা কিন্তু দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছি, আর এবার দিয়ে দিচ্ছি শসাটা। এগুলো এখন ভালো করে চিকেনটার সাথে একদম মিক্সড করে নিতে হবে। এটা কিন্তু মিক্সটা ভালো করে করতে হবে, না হলে দেখা যায় খেতে ভালো লাগবে না। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মেয়োনিজ। এই মেয়োনিজটা কিন্তু আমি একদম হোমমেড বানানো, আমার ঘরে বানানো। এটার রেসিপিও আমি দিয়ে দিব, আপনারা অবশ্যই চেক করে নেবেন। আর এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। এটা যে কোনো ব্র্যান্ডের টমেটো সস দিলেই হবে আপনাদের পছন্দ অনুযায়ী। এবার আমি সবগুলো আবার ভালো করে মিক্সড করে নিতে হবে। বিশ্বাস করুন, এই মিশ্রণটা যদি ভালো হয় তাহলে স্যান্ডউইচটা খেতে অনেক বেশি মজা হবে। এই মিশ্রণটাই হচ্ছে স্যান্ডউইচের মজা করার আসল উপকরণ। তো এখানে আমি আবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ গোলমরিচ। এবার গোলমরিচটা দিয়েও আমি ভালো করে মিক্সড করে নেব। এই যে আমার কিন্তু মিক্সচারটা একদম রেডি হয়ে গেছে। এইটাই কিন্তু আসলে আমি স্যান্ডউইচের ভিতরে ইউজ করব। পুর বলেন কিংবা ফিলিং বলেন, যাই বলেন, এইটাই কিন্তু ইউজ করবো। আর এটা খেতে এত বেশি মজা হয়েছিল। এবার আমি নিয়ে নিচ্ছি পাউরুটির যে সাইডের যে শক্ত অংশটা আছে ওইটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই সাইডের অংশগুলো দিয়েও কিন্তু আপনারা ব্রেড ক্রাম্ব তৈরি করে নিতে পারবেন। এটাও কিন্তু ফেলনা জিনিস নয়, এটা দিয়েও অনেক কাজে লাগানো যায়। তো যাই হোক, আমি সবগুলো পাউরুটি এভাবে কেটে নিয়েছি। এখন এটা স্যান্ডউইচ তৈরি করার জন্য একদমই রেডি। এবার যে আমি পুরটা বানিয়ে রেখেছিলাম, এইটা আমি প্রত্যেকটা রুটির মাঝখানে মাঝখানে দিয়ে দিব। আর আজকের স্যান্ডউইচটা আমি বানাবো হচ্ছে একটু স্মোকি ফ্লেভারের, এই জন্য আজকে আমি স্যান্ডউইচ মেকারে বানাবো। আর আপনারা যদি স্মোকি ফ্লেভারটা না চান, তাহলে এই যে এখন যে পুরটা ভিতরে দিচ্ছেন, জাস্ট এরকমভাবেই কিন্তু খাওয়ার একদম উপযুক্ত হয়। আমরা বাইরে যেগুলো কিনতে পাই কিংবা কিনে খাই, ওইগুলো কিন্তু স্মোকি ফ্লেভারের থাকে না, এরকমই থাকে, ওইটাই আমরা কিনে খাই। তো আপনাদের যার যার পছন্দ। তো আজকে আমি আগেই বলেছি একটু স্মোকি ফ্লেভার করবো। এই যে ভিতরের ফিলিংটা দেখেন কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। এবার স্যান্ডউইচ মেকারটা আমি একটু রেডি করে নিয়েছি। এবার এই মেকারটাতে আমি দিয়ে দিব হচ্ছে আগে তৈরি করে রাখা যে স্যান্ডউইচগুলো, ওইগুলো আমি পুরোটা এভাবে দিয়ে দিব। আর এই পর্যায়ের এই স্টেপটা কিন্তু পুরোটাই অপশনাল, আপনারা চাইলে করতে পারেন, না চাইলে না করতে পারেন। তো স্যান্ডউইচগুলো দিয়ে আমি এখন অপেক্ষা করব না হওয়া পর্যন্ত। আর খুব বেশি সময় লাগে না, এই ধরেন 2 মিনিটের মধ্যেই হয়ে যায়, 2 মিনিটের থেকেও কম সময় লাগে। এই যে আমার স্যান্ডউইচগুলো কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। বিশ্বাস করুন, এইভাবে স্যান্ডউইচ বানিয়ে খেলে আপনি আর বাইরে কখনোই স্যান্ডউইচ খেতে চাইবেন না, কারণ এটা হচ্ছে উপর দিয়ে একটু ক্রাঞ্চি টাইপের মতো হয়, আর ভেতরে একদম জুসি জুসি, এত মজার একটা ফ্লেভার থাকে। আর পুরোটা স্যান্ডউইচে খুব সুন্দর একটা অ্যারোমা ছড়ায়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনারা নিজেই একবার বাসায় ট্রাই করে দেখবেন। এই যে দেখেন, ভিতরে একদম নরম আর উপরে একটু হালকা ক্রাঞ্চি টাইপের মতো হয়েছে। এটা আপনার বিকেলের নাস্তায়, সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে, আপনাদের যার যা খুশি যখন খুশি বানিয়ে খেয়ে ফেলতে পারেন। এটা কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে বানিয়ে রেখে দিতে পারেন, এটা যখন ইচ্ছা ওভেনে গরম করেও খেতে পারবেন। তো এই আজকের রেসিপি আমার কেমন লাগলো অবশ্যই জানাবেন।